হ্যালো ভিউয়ার্স, অভিজিৎ টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। বন্ধুরা, বর্তমান যুগে স্মার্টফোন ইউজ করে না এমন লোকের সংখ্যা খুবই কমই আছে, কিন্তু দৈনন্দিন এই স্মার্টফোন ইউজ করতে করতে আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরুন সাউন্ড প্রবলেম। আমরা যখন কোনো স্মার্টফোন দোকান থেকে বা কোনো মার্কেট প্লেস থেকে কিনি, তখন কিন্তু স্মার্টফোনটির সাউন্ড একদম ঠিকঠাকই থাকে, কিন্তু যখন স্মার্টফোনটি ইউজ করতে করতে 6 মাস বা 1 বছর হয়ে যায়, তখন দেখা যায় ফোনটিতে প্রথমে যে সাউন্ড হতো পরে আর সেই সাউন্ড হয় না, অনেকটাই কমে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো আপনার স্মার্টফোনের কমে যাওয়া সেই সাউন্ডকে কী করে বাড়াবেন। তবে বন্ধুরা, একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, এর জন্য আপনাকে এক্সট্রা কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না। শুধুমাত্র একটি টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমেই আপনি আপনার স্মার্টফোনের কমে যাওয়া সাউন্ডকে বাড়িয়ে নিতে পারবেন 10 গুণ। তাহলে বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, আর মোবাইল সংক্রান্ত যে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স পেতে নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান খুব সহজেই। বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি যে কোনো অ্যান্ড্রয়েড সেটে দুটি করে স্পিকার থাকে। একটা স্পিকার থাকে নিচে আর একটা স্পিকার থাকে ফ্রন্টে যে স্পিকারটি থাকে এটি দিয়ে আমরা সাধারণত কথা বলি, আর নিচে যে স্পিকারটি থাকে এটি দিয়ে আমরা ভিডিও অথবা অডিও গান শুনি। বন্ধুরা, আবার অনেক ফোনে দেখা যায় এই স্পিকারটি মোবাইলের একদম পিছনে থাকতে দেখা যায়। আপনার এই স্পিকারটি যেখানেই থাকুক না কেন, আপনি শুধুমাত্র একটি টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমেই আপনার মোবাইলের সাউন্ডকে বাড়িয়ে নিতে পারবেন 10 গুণ। বন্ধুরা, এর জন্য আমাদের প্রথমে জানতে হবে আমাদের মোবাইলে যে কারণে সাউন্ডটি কমে যায় তার একটি মাত্রই কারণ, আমরা অ্যান্ড্রয়েড সেটটি অনেকদিন যাবৎ ইউজ করার ফলে স্পিকারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কার্বন আর ময়লা জমে যায়, আর এই ময়লা আর কার্বন জমে যাওয়ার কারণেই আপনার মোবাইলের সাউন্ড অনেকটাই কমে যায়। আমরা এখন যে কাজটি করব, মোবাইলের স্পিকারের মধ্যে জমে থাকা এই কার্বন আর ময়লাকে অপসারণ করার জন্য পুরনো একটি ব্রাশ নেব। আমরা সাধারণত যে ব্রাশটি ইউজ করি না সেরকম একটা ব্রাশ নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা পুরনো একটা ব্রাশ নিয়ে মোবাইলের নিচে যে জায়গাটায় স্পিকার রয়েছে সেই জায়গাটা ভালো করে ঘষে নেব। ঘষলে যেটি হবে, স্পিকারের মধ্যে জমে থাকা ময়লা আর কার্বন অপসারণ হয়ে যাবে। এর ফলে আপনার মোবাইলের সাউন্ড দ্বিগুণ হারে বেড়ে যাবে। বন্ধুরা, এভাবে আপনারা আপনার মোবাইলের দুটি স্পিকারই এভাবে ঘষে নেবেন। এতে করে আপনার মোবাইলের সাউন্ড আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। এর জন্য আপনাকে এক্সট্রা কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না। শুধুমাত্র একটি মাত্র টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আপনি আপনার মোবাইলের সাউন্ডকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে নিতে পারবেন। তবে বন্ধুরা, একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, এই কাজটি আপনাকে 2 থেকে 3 মাস অন্তর অন্তর করতে হবে। এতে করে আপনার মোবাইলের সাউন্ড সমস্যা আর কখনই হবে না। আশা রাখছি এই একটি মাত্র টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমেই আপনার মোবাইলের সাউন্ড সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনারা যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এতে কি হবে, সেও এই বিষয়টি সম্পর্কে জানতে পারবে। তাহলে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অভিজিৎ টেক ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।